আজ আমরা বানিয়ে নেব চিকেন স্প্রিং বল। এর জন্য নিয়ে নেব সলিড মাংসের টুকরো, গোটা পেঁয়াজ দুটো, 4-5টা রসুন, এক টুকরো আদা, 3-4টে কাঁচা লঙ্কা। এবার মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচিয়ে নিলাম। নিয়ে নেব 1 কাপ মতো বেসন, তাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, সামান্য লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব আগের থেকে কুচনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কুচি। এগুলোকে জল দিয়ে সুন্দর করে নেড়ে নেব। মাখাটা যেন বেশি পাতলা না হয়, বেশি শুকনো না হয়, মোটামুটি শুকনোই রাখতে হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার বসিয়ে দিয়েছি প্যান, গ্যাস ধরিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচনো দিয়ে মেখে রেখেছি, তার মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে উপরে নিচে দিয়ে মাঝখানে মাংসের টুকরোগুলো দিয়ে প্যানের মধ্যে ছেড়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে গোল করে নিয়ে মাঝখানে মাংসের টুকরোগুলো দিয়ে সুন্দর করে প্যানের মধ্যে ছেড়ে দিতে হবে। আর ফ্লেমটাকে আস্তে করে দিতে হবে। একটা একটা করে সবগুলো ছেড়ে দেব প্যানের মধ্যে। এবার অল্প ফ্লেমে ভেজে নেব, যাতে ভেতরের মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়, আমাদের খেতে ভালো লাগে। এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমরা অপর পিঠটাও সুন্দর করে লাল করে ভেজে নেব। এগুলোকে উল্টে দিলাম যাতে ওই পিঠটাও সুন্দরভাবে লাল হয়, লাল হয়ে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সার্ভিং বলে তুলে নেব। এগুলো সন্ধ্যাবেলায় চায়ের সাথে ভালোই লাগবে। এছাড়া বাড়ির ছোটোদেরও খুবই পছন্দ হবে। সুন্দর একটা রেসিপি, ঝটপট করে বানিয়ে নিন। আপনারা পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।